আজকে আমি আপনাদেরকে আনবক্স করে দেখাবো একটি কন্ডেন্সার মাইক। ঠিক আছে, তো আমরা আনবক্স করার পরে দেখতে পাবো এটি কোন কোম্পানির এবং এর কোয়ালিটিটা কেমন। তো আমি কিন্তু এই মুহূর্তে কথা বলছি, আমাদের এই যে এটা দেখতে পাচ্ছেন কলার মাইকের সাউন্ড কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। তো আমি টেস্ট করে দেখাবো যে আমাদের যে কন্ডেন্সার মাইকটি রয়েছে তার সাউন্ড কোয়ালিটি কেমন। তো সবার ফটাফট বক্সটি ওপেন করে নিই, টাইম ওয়েস্ট না। এবং এর মধ্যে আমার একটি ইনভয়েসও প্রোভাইড করা হয়েছে। ঠিক আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বোয়ার কন্ডেন্সার মাইক রয়েছে, বোয়া BY PM500। মডেল নাম্বারটি হলো PM500। বোয়া কোম্পানির এটা কিন্তু কন্ডেন্সার মাইক। ঠিক আছে, তো আমরা সবার প্রথমে বক্সটিকে ওপেন করে আমরা দেখে নেব যে বক্সের মধ্যে কি কি আমরা পেয়ে যাচ্ছি। তো আমাদের এরকম বক্স চলে আসবে। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে বোয়া BY PM500। ঠিক আছে, USB মাইক্রোফোন। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল এবং উইন্ডোজ দুটোর সঙ্গেই কিন্তু এটি কানেক্ট করা যাবে। তো এখানে কিন্তু আমাদের পিছনে এর ডেসক্রিপশান কিছু দেয়া রয়েছে, ওকে, ফিচার্স দেয়া রয়েছে। তো আমি এগুলো আমার পড়ে আপনারা চাইলে পড়ে নিতে পারেন। ঠিক আছে, তো আমি ডিরেক্ট এর বক্স প্যাকিংয়ের মধ্যে চলে আসছি যে আমরা এর মধ্যে কি পাবো। ঠিক আছে, তো আমরা সবার প্রথমে এটিকে আনবক্স করব। তো সবার প্রথমে দেখতে পাচ্ছেন আমরা এরকম এর ইউজার ম্যানুয়াল পেয়ে যাব, সিলিকা, এবং এর সঙ্গে স্টিকার রয়েছে, আর এখানে ওয়ারেন্টি কার্ড রয়েছে ক্লেমের জন্য। তারপরে কিন্তু আমাদের তো এই ধরনের কিন্তু দেখতে পাচ্ছেন প্যাকিং রয়েছে। এখানে দুটো কেবল দেওয়া রয়েছে, আর মাইক্রোফোনটি কিন্তু এইভাবে রয়েছে, আর বক্সের মধ্যে কিছুই নেই। তো মাইক্রোফোনটি কিন্তু আমরা এইভাবে স্ট্রেট করে নেব। তো আমাদের মাইক্রোফোনটি কিন্তু এরকম অবস্থায় থাকবে। এর পিছনে দেখতে পাচ্ছেন এখানে USB Type-C রয়েছে, এবং এখানে আমরা ইয়ারফোন ইউজ করার জন্য, সাউন্ড কন্ট্রোল করার জন্য 3.5 mm হেডফোন জ্যাক রয়েছে। ঠিক আছে, তো এটি প্যাটার্ন চেঞ্জ করার জন্য রয়েছে, এবং এটি কিন্তু আমাদের পজ করার জন্য রয়েছে, মাইক্রোফোনের ইন্টেন্সিটি ইনক্রিজ এবং ডিক্রিজ করার জন্য রয়েছে। ঠিক আছে, তো এটি আমরা যতটা বাড়িয়ে দেবো আমাদের মাইক্রোফোন কিন্তু ততটাই সেন্সিটিভ হয়ে যাবে, এবং কমিয়ে দেবো ততটা কিন্তু ফ্রিকোয়েন্সি কমে যাবে। দূরের আওয়াজ যেটা রয়েছে সেটি কিন্তু কম ক্যাচ করবে। তো আমি এটির সাউন্ড কেমন হয় সেটি আপনারা ভিডিওর মধ্যেই শুনতে পাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের মাইক্রোফোনটি কিন্তু এই ধরনের দেখতে, দেখুন হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হেভি একটি ফিলিংস চলে আসছে, এবং স্ট্যান্ডটি কিন্তু খুব হেভি স্ট্যান্ড দেয়া রয়েছে, এবং তলায় কিন্তু একটি ফোম কোটিং দেয়া রয়েছে। এখানে কিন্তু আমাদের USB টু Type-C কেবল রয়েছে, বেশ বড় কেবল রয়েছে। তো আমার এটা এই মুহূর্তে লাগছে না, এটি আমরা পিসি বা ল্যাপটপের সঙ্গে ইউজ করার জন্য। এবং আরেকটি যেটা রয়েছে সেটি কিন্তু আমাদের Type-C টু Type-C পোর্ট রয়েছে, যেটি কিন্তু আমরা মোবাইলের সাহায্যে ইউজ করতে পারবো। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে মাইক্রোফোনের কোয়ালিটি রয়েছে সেটি কিন্তু খুব সুন্দর কোয়ালিটি, এবং যে পেইন্ট রয়েছে এবং কালার রয়েছে কিন্তু খুবই সুন্দরভাবে করা রয়েছে। এটিকে কিন্তু দেখে কোনোভাবেই চিপ কোয়ালিটির কোনো প্রোডাক্ট একদমই মনে হচ্ছে না। ঠিক আছে, তো আমরা সবার প্রথমে এখানে আমাদের কাছে যে Type-C টু Type-C কেবল রয়েছে এটি আমরা ব্যবহারে নেব, কারণ আমরা এই মুহূর্তে মোবাইলেই মেনলি টেস্টিং করব। ঠিক আছে, সাউন্ডটি, কারণ আমরা পরে কিন্তু এর পুরো সাউন্ড টেস্ট কোয়ালিটি কেমন কি রয়েছে সমস্ত কিছু কিন্তু আমি আলাদা ভিডিও ক্রিয়েট করে দেবো, যে আপনারা কি কি বিষয় জানতে চান, এই মাইক্রোফোনটির বিষয়ে কি কি জানতে চান সেটি কিন্তু আমি নেক্সট ভিডিওতে পুরো ডিটেলস কিন্তু ক্রিয়েট করে দেবো। এর নয়েজ ক্যান্সেলেশন কেমন রয়েছে সমস্ত কিছু। আমিও কিন্তু যেটা কলার মাইক ইউজ করছি এটির সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন, এবং এইবার আমরা চেঞ্জ করে কনভার্ট করে আমরা কিন্তু PM500-এ যাব। তো তার আগে আমরা একটু সেট করে নেব, সেট করার পরে আমরা কিন্তু তারপরে সাউন্ড টেস্টটা করব। ঠিক আছে,
পাচ্ছেন কেবিলের লেন্থ কিন্তু যথেষ্ট বড়, মানে আমি যদি চাই যে আমি যেই ফোনে শ্যুট করব, হ্যাঁ আরেকটি বিষয় আমরা চেক করব যে আমরা যেই স্মার্টফোনটি থেকে, যদি আমরা স্মার্টফোন থেকে শ্যুট করে থাকি ভিডিও, যেমন আমি এই মুহূর্তে স্মার্টফোন থেকে ভিডিও শ্যুট করছি, তো সেই স্মার্টফোনে যদি কেবিলটা লাগানো থাকে এবং তাহলে কি ডিরেক্ট এই মাইক্রোফোনটি কাজ করে কি না এর ভয়েস, সেটিও কিন্তু আমরা চেক করব। ঠিক আছে, তো সবার প্রথমে আমরা এখানে এর পিছনে টাইপ সি যে কেবিলটি রয়েছে সেটিকে আমরা এখানে সেট করে দেব। তো জাস্ট আমি এখানে মোবাইলে প্লাগ করব। প্লাগ করার পরে কিন্তু আমাদের এখানে কিন্তু লাইট এখনো পর্যন্ত আসেনি। তাহলে আমরা দেখি ওটিজি অন করার পরে কি অবস্থা হয়। তো আমরা ওটিজি অন করার পরেই কিন্তু লাইট চলে আসছে। তো আপনাদের স্মার্টফোনে কিন্তু ওটিজিটা প্রথমে অন করে নিতে হবে, তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কানেকশানটি চলে আসবে। ঠিক আছে, আর ওটিজি কম্প্যাটেবল যে স্মার্টগুলির অটোমেটিক রয়েছে সেগুলো তো নিয়েই নেবে সঙ্গে সঙ্গে প্লাগ ইন প্লে। তো আমরা এইবার এটি চেক করব। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ব্লু লাইট ব্লিঙ্ক করছে, মানে এটা হচ্ছে আমাদের দুটো প্যাটার্ন রয়েছে। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন সিম্বলটি রয়েছে কার্ডরয়েড প্যাটার্ন, এই যে সিম্বলটা দেওয়া রয়েছে, এবং এই যে রাউন্ড যেটা দেওয়া রয়েছে এটা ওমনি ডাইরেকশনাল প্যাটার্ন রয়েছে। তার মানে আমার এখন কিন্তু ওমনি ডাইরেকশনাল প্যাটার্নে রয়েছে, মানে চারিদিককার সাউন্ড কিন্তু আমার মাইক্রোফোনটিতে ক্যাচ করবে। এবং যদি আমরা এটিকে একবার প্রেস করে দিই তাহলে কিন্তু এখন আমাদের কার্ডরয়েড প্যাটার্নে রয়েছে। ঠিক আছে, তো আমরা ফার্স্ট একটু চেক করে নিই আমাদের সাউন্ড কোয়ালিটিটি। সো ফ্রেন্ডস, আপনারা কিন্তু এখন শুনতে পাচ্ছেন বোয়া PM500 মাইক্রোফোনের কার্ডরয়েড প্যাটার্নের সাউন্ড আপনারা কিন্তু এখন শুনতে পাচ্ছেন। কোয়ালিটি কেমন রয়েছে সেটি কিন্তু কমেন্টস বক্সে জানাবেন। এবং আমি এখানে কিন্তু গ্রাফটা দেখতে পাচ্ছি, গ্রাফ কিন্তু খুব সুন্দরভাবে গ্রাফটি উঠছে। তো আপনাদের ভয়েস কোয়ালিটি কেমন লেগেছে এবং দেখতে কেমন লাগছে মাইক্রোফোনটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এইবার আমি কিন্তু কার্ডরয়েড প্যাটার্ন থেকে ওমনি ডাইরেকশনালে শিফট করব। ঠিক আছে, তো সাইডের সাউন্ডটা কেমন ক্যাচ করছে সেটি কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আমি এই মুহূর্তে কথা বলছি, আপনারা শুনতে পাচ্ছেন ওমনি ডাইরেকশনাল প্যাটার্নে। ঠিক আছে, তো এখন কিন্তু শুধু আমার সাউন্ড ক্যাচ করবে না, আশেপাশের যত সাউন্ড আছে সমস্ত সাউন্ড কিন্তু ক্যাপচার করবে। তো আপনারা এখন সাউন্ড কোয়ালিটি কেমন পাচ্ছেন সেটি কিন্তু অবশ্যই ভিডিওর কমেন্টস বক্সে জানাবেন। এবং তো আমি আবার শিফট করছি কার্ডিওড মোডে। ঠিক আছে, তো এখন কিন্তু আমি আবার কার্ডিওড মোডে শিফট করেছি। তো আপনারা সাউন্ড কোয়ালিটি কেমন পাচ্ছেন আমি কিন্তু এই মুহূর্তে শুনতে পাচ্ছি না, কারণ আমি যদি ইয়ারফোন লাগিয়ে রাখতাম তাহলে কিন্তু আমি রিয়েল টাইম এর যে সাউন্ড কোয়ালিটি আছে সেটি কিন্তু মনিটর করতে পারতাম। সেটিও আমি চেক করে দেব, সমস্যার কিছু নেই। তো কমেন্টস বক্সে কিন্তু অবশ্যই জানাবেন আপনারা সাউন্ডের কোয়ালিটি কেমন পাচ্ছেন। ফ্রেন্ডস, এই মুহূর্তে যে সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন সেটি কিন্তু আমার মোবাইলের সঙ্গে যে আমার যে লেভেলার মাইকটি রয়েছে, কলার মাইক, সেটির সাউন্ড আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন। এবং আপনারা এখন যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন সেটি কিন্তু বোয়া P1500-এর মাইক্রোফোনের সাউন্ড কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। তো এখানে আরেকটি ফিচার্স যেটা দেয়া রয়েছে, এখানে যদি আমরা প্রেস করি, এবার কিন্তু আমি শিফট করব আমাদের মোবাইলের যেটা আমাদের সঙ্গে কানেক্ট রয়েছে কলার মাইকে। তো এখানে যদি আমরা এখানে প্রেস করি তাহলে কিন্তু এই দেখুন, প্রেস করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু রেড হয়ে যাবে। রেড হয়ে গেলে কি হচ্ছে, এখানে কিন্তু আমার কোনো সাউন্ড এখানে রেকর্ড করছে না। আবার যে এটাকে আমরা প্রেস করব সেটি কিন্তু আমাদের রেকর্ডিং করা স্টার্ট করে দেবে। ঠিক, সো ফ্রেন্ডস, এখন কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন কার্ডরয়েড। তো আমি কথা বলার সময় কিন্তু মাইক্রোফোনটিকে মুভমেন্ট করছি, তো আপনারা বুঝতে পারবেন যে আমি কোন সাইডে কথা বললে
কার্ড্রয়েড মোডের সাউন্ডটি বেটার ক্যাচ করে। তো আমি কিন্তু এটিকে আবার টেবিলের উপরে রেখে দিলাম, এবং যদি আমরা এটাকে মিসপ্লেস মানে এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা যদি ট্রান্সফার করি, তাহলে মাইক্রোফোনে কতটা এক্সট্রা নয়েজ আসছে সেটিও কিন্তু আমরা চেক করব। ঠিক আছে, তো সাউন্ড কোয়ালিটি আপনাদের কেমন লেগেছে ভিডিও কমেন্টস বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। সো ফ্রেন্ডস, এই মুহূর্তে কিন্তু আমি আমার কন্ডেন্সার মাইকটিকে স্মার্টফোনের সঙ্গে কানেক্ট করে দিয়েছি, এবং আমার এখানে কিন্তু ব্লু লাইট চলে এসছে। ঠিক আছে, তার মানে কিন্তু আমার মাইক্রোফোনটি এখন রানিং রয়েছে, এবং আমার ইয়ারফোনটিও কিন্তু আমি এই মাইক্রোফোনের সঙ্গে কানেক্ট করেছি। ফলে কি হচ্ছে, আমি যে আমার লাইভ যেটা আমি বলছি সেটা কিন্তু আমি রিয়েল টাইমে আমার ইয়ারফোনে কিন্তু আমি শুনতে পাচ্ছি। তো এটি কিন্তু খুব ভালো একটি জিনিস। তো এইবার কিন্তু আমি রেকর্ডিং স্টার্ট করব। ঠিক আছে, তো এত সময় কিন্তু আপনারা শুনছিলেন আমার কলার মাইক দিয়ে যেটি আমি বলছি, সেটি কিন্তু এই মুহূর্তে আপনারা শুনতে পাচ্ছেন, এবং রেকর্ডিং সাউন্ড কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। তো এইবার কিন্তু আমি শিফট করব। তো এখন কিন্তু আমি শিফট করেছি আমার যে বোয়া PM500 মাইক্রোফোনে, এবং আমি কিন্তু রিয়েল টাইমে হেডফোনে কিন্তু সাউন্ডটি শুনতে পাচ্ছি এবং ট্র্যাক করতে পারছি। তো আপনারা কিন্তু সাউন্ডের ডিফারেন্স কতটা কী আছে সেটি আপনারা কমেন্টস বক্সে বলবেন, আমি কিন্তু কিছুই বলবো না, কারণ এত সময় আপনারা কিন্তু আমার যে বোয়ার মাইক রয়েছে, কলার মাইক, সেটি থেকে শুনছিলেন সাউন্ড কোয়ালিটিটি। তো এখন কিন্তু আপনারা যে সাউন্ডের আউটপুটটা পাচ্ছেন সেটি কিন্তু বোয়া PM500 দিয়ে রেকর্ড হচ্ছে, এবং এটি কিন্তু আমাদের দুটো মোডে রেকর্ড হয়। ঠিক আছে, একটি কার্ড্রয়েড মোড এবং একটি অমনি ডাইরেকশনাল মোড। ঠিক আছে, কার্ড্রয়েড মোড মানে আমি ফ্রন্ট থেকে যেটি বলবো সেই কথাটি কিন্তু বেশি পরিমাণে ক্যাচ করবে, এবং আমার ব্যাকগ্রাউন্ডে যারা রয়েছে বা ব্যাকগ্রাউন্ড যে সাউন্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু তুলনামূলক অনেক কম ক্যাপচার করবে না সেটা কিন্তু নয়, কিন্তু অনেক কম ক্যাপচার করবে। আর আরেকটি যেটি রয়েছে সেটি হচ্ছে অমনি ডাইরেকশনাল মোড, মানে কি আমার সারাউন্ডিং চারপাশে যে সমস্ত সাউন্ড হচ্ছে সমস্ত কিছুই কিন্তু ক্যাপচার করবে। তো আমি এই মুহূর্তে কিন্তু অমনি ডাইরেকশনাল মোডে শিফট করব। তো আমাদের এখানে প্যাটার্ন বলে একটি সুইচ রয়েছে, তো এর উপরে যদি আমরা প্রেস করি, তো এই মুহূর্তে যে সাউন্ডটি আপনারা শুনতে পাচ্ছেন সেটি কিন্তু বোয়া PM500 এর অমনি ডাইরেকশনাল মোডের ভয়েস কোয়ালিটি কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। তো কার্ডয়েড মোড এবং অমনি ডাইরেকশনাল মোডের মধ্যে আপনারা তো কতটা পার্থক্য বুঝতে পারছেন সেটি কিন্তু কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আমি আবার কিন্তু শিফট হয়ে যাচ্ছি আমার কলার মাইক্রোফোনে। তো কলার মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি আপনারা কেমন শুনতে পাচ্ছেন সেটিও আপনারা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এইবার কিন্তু আমি আবার শিফট হয়ে যাচ্ছি আমার বোয়া PM500-এ। তো এটা কিন্তু অমনি ডাইরেকশনাল মোডে করা রয়েছে। তো আমি আবার প্যাটার্ন কিন্তু এখানে চেঞ্জ করে দিচ্ছি। তো এই মুহূর্তে কিন্তু আবার প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে, আমাদের কিন্তু এখন কার্ডিওড মোডে, মানে কি আমি যেটি সামনের থেকে বলছি সেটি কিন্তু রেকর্ড হচ্ছে। তো ভয়েসের কোয়ালিটি কতটা পরিবর্তন হচ্ছে আপনারা কিন্তু কমেন্টস বক্সে জানাবেন, এবং আমিও কিন্তু ইয়ারফোনে এর পার্থক্যটা অনেকটাই ভালোভাবে ফিল করতে পারছি। তো সবথেকে বড় বিষয় কি রয়েছে আমাদের এখানে, যে যে বটম আমাদের এখানে যে সুইচটি রয়েছে, তো এখানে যদি আমি প্রেস করি তাহলে এটি রেড হয়ে গেলে কিন্তু আমাদের রেকর্ডিং বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, তো আমি কিন্তু এই মুহূর্তে ইয়ারফোনে কিছুই শুনতে পাচ্ছি না। তো আবার যদি আমরা এটা প্রেস করি সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের আনমিউট হয়ে যাবে। এখন কিন্তু আবার রেকর্ডিং স্টার্ট হয়ে গেছে। তার মানে কি আমরা যখন কোনো কিছু রেকর্ড করব বা লাইভ স্ট্রিমিং করব, সেই মুহূর্তে যদি আমাদের পজ করার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের মাইক্রোফোনটি আমরা পজ করে নিতে পারবো। এটি কিন্তু খুব ভালো একটি সিস্টেম, এবং এখানে দুটো প্যাটার্নের সুইচ রয়েছে, এখানে প্রেস করলেই কিন্তু আমরা প্যাটার্নটি চেঞ্জ করতে পারবো। তো এখানে আরেকটি এর সিস্টেম রয়েছে, যেটা আমাদের এখানে প্রেস করে ধরে রাখলে এটি পার্পল লাইট কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এখন কিন্তু পার্পল লাইট এখানে হয়ে গেছে। তো আমরা যদি এটাকে ঘোরাই, ঠিক আছে, তো এখন কিন্তু
আমার সাউন্ড অনেকটাই সেন্সিটিভ হয়ে গেছে, মানে মাইক্রোফোন কিন্তু অনেকটাই সেন্সিটিভ হয়ে গেছে এবং জোরে সাউন্ড কিন্তু অনেকটাই জোরে কিন্তু সাউন্ড প্রোভাইড করছে এবং বাইরের নয়েজও কিন্তু অনেকটা চলে আসছে। তো আমি যদি এটিকে আস্তে আস্তে কমাতে থাকি তাহলে কিন্তু আমার যে আউটসাইডের নয়েজ রয়েছে সেটি কিন্তু আস্তে আস্তে আমি ব্যাকগ্রাউন্ড থেকে কমে যাচ্ছে, সাউন্ডটি একদম আসছে না তা কিন্তু নয়, কিন্তু সাউন্ড আসছে, বাট সেটি কিন্তু অনেকটাই কম পরিমাণে আমরা ফিল করতে পারছি। ঠিক আছে, তো এইভাবে কিন্তু আমরা আমাদের সাউন্ডের ফ্রিকোয়েন্সি চেঞ্জ করতে পারি এবং আমরা প্যাটার্ন চেঞ্জ করতে পারি। তো ভিডিওটি কেমন লেগেছে ভিডিওর কমেন্টস বক্সে জানাবেন। এখানে যদি আমরা পার্পল থেকে আবার ব্লুতে যখন চলে আসব, সেটি কিন্তু আমাদের যে হেডফোনের সাউন্ড রয়েছে সেটিকে আমরা কন্ট্রোল করতে পারবো বা ইন্টেন্সিটিটাকে কন্ট্রোল করতে পারবো। আর যখন প্রেস করে ধরে রাখবো পার্পল লাইট আসবে, তখন কিন্তু আমরা মাইক্রোফোনের সাউন্ডটাকে বা ইন্টেন্সিটিটাকে কন্ট্রোল করতে পারবো, মাইক্রোফোনের ফ্রিকোয়েন্সিটাকে কন্ট্রোল করতে পারবো। ঠিক আছে, তো আপনারা কিন্তু সাউন্ডের সমস্ত কোয়ালিটি দেখে নিলেন। তো এইবার আমি এর নয়েজ ক্যান্সেলেশন কতটা হয় সেটি কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার রুমে কিন্তু ফ্যান বন্ধ রয়েছে। তো আমি এইবার ফ্যানটিকে চালিয়ে দেবো যে আমাদের সাউন্ডটি কতটা ডিটেক্ট করছে। এই মুহূর্তে আপনারা কিন্তু আমি সাউন্ডটা দিয়ে দিচ্ছি আমার কলার মাইকের, ঠিক আছে, এবং আপনারা ফ্যানের আওয়াজ কতটা পাচ্ছেন সেটি আপনারা এখন বুঝতেই পারছেন। এবং এই মুহূর্তে কিন্তু আমার কার্ডার্ড মোডে মাইক্রোফোনটি রয়েছে। তো এটি থেকে কিন্তু এখন রেকর্ড হচ্ছে এবং ফ্যানের আওয়াজ কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে পেয়ে যাচ্ছেন বা কতটা পাচ্ছেন সেটি কিন্তু আপনারা কমেন্টস বক্সে শেয়ার করবেন। এবং এই মুহূর্তে কিন্তু আমি শিফট করব অমনি ডাইরেকশনাল মোডে। তো এখন কিন্তু আমি অমনি ডাইরেকশনাল মোডে শিফট করার সঙ্গে সঙ্গে কিন্তু আমি যে ফ্যানের নয়েজটি রয়েছে সেটি কিন্তু অনেকটাই বেশি পরিমাণে ফিল করতে পারছি। এবং যখন আমি আবার কার্ড্রয়েড মোডে শিফট করব, দেখতে পাচ্ছেন তখন কিন্তু ফ্যানের যে নয়েজটি রয়েছে সেটি কিন্তু অনেক পরিমাণে কম আমি শুনতে পাচ্ছি। সো ফ্রেন্ডস, আপনাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন এবং এই মাইক্রোফোনটির সাউন্ড কোয়ালিটি কেমন লেগেছে এবং ভয়েসের যে টোনের কোয়ালিটিটি আছে সেটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। এবং আপনারা এর মধ্যে কিন্তু একটি ছোট্ট কম্প্যারিজনও আপনারা লক্ষ্য করে থাকবেন, কলার মাইকের সঙ্গে আমাদের যে কন্ডেন্সার মাইক রয়েছে তার ডিফারেন্স কতটা আপনারা পাবেন সেটিরও কিন্তু আপনারা ডিফারেন্স এর ভিডিওর মধ্যে পেয়ে গেছেন। এই মুহূর্তে কিন্তু ফ্যানটিকে আমি অফ করে দিলাম। তো এখন আপনারা সাউন্ড কোয়ালিটি কেমন পাচ্ছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো আপনারা এই মুহূর্তে যেটি শুনতে পাচ্ছেন আমার কিন্তু কলার মাইক দিয়ে যে সাউন্ডটি আউটপুট যাচ্ছে সেটি এখন শুনতে পাচ্ছেন। তো এই মুহূর্তে কিন্তু আমি শিফট করব আমাদের বোয়া PM500-এ। তো এই মুহূর্তে আপনারা শুনতে পাচ্ছেন বোয়া PM500-এর সাউন্ড। তো আপনারা সাউন্ডের কোয়ালিটি কেমন পাচ্ছেন এবং নয়েজ কতটা ডিটেক্ট করতে পারছে সেটি কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। সো ফ্রেন্ডস, এখন কিন্তু আমি যে টেস্টিংটি করছি সেটি কিন্তু আমার এই যে বোয়ার যে PM500 মাইক্রোফোনটি রয়েছে, কন্ডেন্সার মাইকটি রয়েছে, তার সঙ্গে ডিরেক্টলি কিন্তু আমি আমার স্মার্টফোনের টাইপ সি কেবল কানেক্ট করে দিয়েছি এবং এর সাথে কিন্তু আমি এক্সট্রাভাবে কোনো কিছু ইউজ করিনি, ল্যাপটপ না মোবাইলের সঙ্গেও কিন্তু কানেক্ট করিনি, ডাইরেক্ট কিন্তু আমার ক্যামেরা চলছে এবং আমি কিন্তু এই স্মার্টফোন দিয়েই কিন্তু আমার রেকর্ডিংটা চলছে। এই স্মার্টফোনটির সঙ্গেই কিন্তু এই বোয়ার মাইকটি কানেক্ট করা রয়েছে, আমি কিন্তু আলাদাভাবে কোনো কিছু কানেক্ট করিনি। জাস্ট আমরা এটি চেক করার জন্য আমি টেস্ট করছি যে ডিরেক্ট আমরা বোয়া মাইকের সঙ্গে আমরা কানেক্ট করে আমাদের স্মার্টফোন থেকে ভিডিও ক্যাপচার করতে পারি কিনা বা ভিডিও শ্যুট করতে পারি কিনা। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।